আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 997তম পর্বে কি ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার দিলারা বেগমকে দেখা যাবে সে যে লুকিয়ে লুকিয়ে কথা বলতো সেটা আসলে দাদাভাইয়ের সাথে বলতো, আর দাদাভাই যে তাদের বাড়িতে আসবে সেটা সে ভালো করেই জানতো। দাদাভাইকে দেখে রুনা ম্যাম বলবে, এখানে কি চাই? আমার সেই চাকরিটা এখন আর নেই, তাই আমাকে ব্ল্যাকমেল করে আর কোনোই লাভ নেই, এক্ষুনি এখান থেকে বিদায় হন। তখন দাদাভাই বলবে, দরজা থেকেই তাড়াইয়ে দিবেন ভাবি সাহেব? মানুষ তো ফকির মিসকিনকেও ঘরে নিয়ে খেতে দেয়, আর আমি তো অভাগা একটা মানুষ, আমাকে দরজা থেকেই তাড়াইয়ে দিবেন? একথা শুনে দিলারা বেগম বলবে, খানবাড়ির দরজা থেকে কেউ খালি হাতে যায় না, আপনি ভিতরে আসেন। এসব দেখে রুনা ম্যাম বলবে, কি করছেন মা? আপনি কিন্তু সেদে সেদে ঝামেলা বাড়ির মধ্যে ঢুকাচ্ছেন। তারপরও দিলারা বেগমকে দেখা যাবে সে দাদাভাইকে ঘরে নিয়ে বসতে দিবে। তখন রুনা ম্যাম বলবে, দাদাভাইয়ের মতো মানুষের পাশে যারা থাকে তারাও কিন্তু ভালো মানুষ না। এক পর্যায়ে দাদাভাই বলে উঠবে, এই অসহায় মানুষটারে দয়া করে একটু থাকার জায়গা দিবেন। তখন দিলারা বেগম বলবে, ওর সাথে কি কথা বলছেন? এই বাড়িটা কি ওর? এটা আমার বাড়ি, আপনি আমার সাথে কথা বলেন। একথা শুনে দাদাভাই বলবে, তাহলে আপনার বৃদ্ধাশ্রমে আমাকে একটু থাকতে দেন। তখন রুনা ম্যাম রেগে গিয়ে তাকে পুলিশে ধরিয়ে দিতে চাইলে দিলারা বেগমকে দেখা যাবে সে বাধা দিয়ে তাকে বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা করবে এবং রুনা ম্যামকে বলবে, এই লোককে দিয়ে আমরা টুকটাক বাড়ির কাজকর্ম করিয়ে নিতে পারবো। তখন রুনা ম্যাম বলবে, মা আপনার যা ইচ্ছা তাই করেন, এই বলে সে সেখান থেকে চলে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন এবার রুনা ম্যামকে দেখা যাবে সে আয়ানকে বলবে, আয়ান তোমার কাছ থেকে আমি আর কিছুই আশা করি না। একথা শুনে আয়ান বলবে, আশ্চর্য মামনি, এত বড় একটা অন্যায় করার পরেও তোমার মধ্যে কোনো অনুশোচনাই দেখছি না, উল্টো আরও তুমি আমাকে দোষারোপ করছো। আয়ানের মুখে এসব কথা শুনে রুনা ম্যাম মনে মনে ভাবতে থাকবে, বড় অন্যায় মানে? তাহলে কি মনি আয়নের কাছে সবকিছু বলে দিয়েছে? আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।